আসসালামু আলাইকুম। ব্রাইড এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো ইউরোপের এমন একটা দেশ নিয়ে, যে দেশটি পূর্ব ইউরোপে অবস্থিত, যার নাম রোমানিয়া। আপনি রোমানিয়াতে যেতে পারেন ২ বছরের ওয়ার্ক পারমিটের ভিসা নিয়ে বিভিন্ন ক্যাটাগরি কাজের, যেমন বিভিন্ন ফ্যাক্টরি, কনস্ট্রাকশন এবং কিছু কিছু হোটেল রেস্টুরেন্ট, যার ডিউটি হচ্ছে ৮ ঘন্টা। ৮ ঘন্টা পর আপনি ওভারটাইম পাবেন। থাকা কোম্পানির, খাওয়া আপনার নিজের, এবং রোমানিয়ান লেবার ল অনুযায়ী আদার্স যত সুযোগ সুবিধা আছে আপনি সেটা পাবেন। আর রোমানিয়া যেতে হলে আপনার যে সমস্ত কাগজপত্রগুলো লাগবে, পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে, এবং টিকা, যে সময় আপনার ফ্লাইট হবে ওই সময় টিকাটা প্রযোজ্য, বা তার আগেও আপনি করে নিতে পারেন। এখন যারা রোমানিয়াতে যেতে চান বৈধভাবে এবং বৈধ পথে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশ থেকে রোমানিয়া। আরও যদি তথ্য জানতে চান তাহলে আমাদের নিজ মোবাইল নাম্বারগুলো আছে, সেই নাম্বারে আপনি ফোন দিয়ে তথ্য নিতে পারেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, ইমোতেও কল দিতে পারেন। এবং নতুন নতুন দেশের তথ্য জানতে হলে আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ভিজিট করুন। আশা করি ইউরোপে যাওয়ার জন্য এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে, এবং আমরা ব্রাইট এডুকেশন আপনাদের জন্য সর্বদা সবসময় নিয়োজিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।